जय जय श्री चैतन्य जय नित्यानंद जय अद्वैत चंद्र जय गौर भक्तवृंद सभी कृपा करी कर करुणा अधम पुत्र जने ना करियो विनाम वी सी इवन इन कंट्रीज लाइक हैविंग फेथ इन अदर रिलीजन लाइक से मुस्लिम इंडोनेशिया how they are seeing they are not offending so many of them chanting Hare Krishna. Even those who come from jungle, like tribal people, some of them Papua New Guinea, but they are headhunters used to be. They still don't dress properly with so many things and painting on the face and strange people, they are not going near them maybe. Still, they are coming to our Rath Yatra festival. You will be glad to hear. Because Chaitanya Mahaprabhu said, this will definitely happen. Bhagavan Chaitanya Mahaprabhu, ja bole sita bole satya sankalpa. Bhagavan ja kichu bolen, shuddha bhakta, ta hobei. Tini bolchen proti nagar shohore hobe. Amra dekhe khub anondo pacchi. Prabhupada ja bolchen, emon jaga, jekhane tribal people thake, jekhane emonki jongli lokera thake, bhalo kore hoyto nijeder dhakeo na poshak ashak. নারী পুরুষ হয়তো কোনো পাতা ঠাতা বা কেন বলে এইসব দিয়ে নিজেকে কভার করে, হ্যাঁ, পোশাক আশাক পরে না এবং তীর ধনুক এসে নিয়ে চলে, সাধারণ সবুজ হতে যায় না, তারা পর্যন্ত আসছে জঙ্গল থেকে এসে আমাদের ইন্দোনেশিয়ায় এসে তারা জগন্নাথকে তারা খুব পছন্দ করে আমরা জানি। সরকার থেকেও আমাদের অ্যাডভার্টাইজ দেয় অনেক সময়, যদি তারা মুসলিম কার্তি টাকা দিচ্ছে এবং তাদের লোগো করছে জগন্নাথ মুখ, মহাপুর কথা হবেই, আমরা বিশ্বাস করতে স্বপ্নেও ভাবতে হয়নি এরকম হবে, দেখছি হচ্ছে, কেন ভগবান যা বলবে তা হবে, সত্যি চোখের সামনে দেখছি। ভূপাদের নিউ ইয়র্কের যেই জায়গায় প্রথম শুরু করেছিল মন্দিরে, সেটা একটা সারা বিশ্বের বিরাট তীর্থ, যা কেউ জানতে চায় হরিকৃষ্ণ কোথা থেকে শুরু হলো, তখন যে দেখতে যায় তারা যখন নিউ ইয়র্ক শহরে যায়। আপনারাও যদি কখনো যান কেউ গিয়ে যাবেন ওখানে, সে জায়গা এখনও রাখা আছে ঠিক সেরকম When Sri Chaitanya Mahaprabhu entered the city of Mathura, he took his bath at Vishram Ghat. He then visited the birthplace of Krishna and saw the deity named Keshavji. He offered his respectful obeisances to this deity. একবার অন্তত বছরে সম্ভব হলে অনেকে এসব তীর্থে যাও, ভালো বৃন্দাবনে মায়াপুরে, বিশেষ করে যেখানে বলা হচ্ছে মহাপ্রভুকে ভগবান কৃষ্ণের জন্মস্থান বলে, কেউ ওখানে গেলে আর তারপরে আর তারা নাকি জন্ম হয় না, কথিত আছে বলে। সুতরাং ঈশ্বরের আর তীর্থের অনেক মহিমা আছে, সুযোগ পেলেই অন্য সব জায়গায় তো কত সময় যান, কিন্তু এই জায়গায় গেলে অনেক তার ফল, নিত্য ফল কল্যাণ। সুতরাং সুযোগ নেওয়া উচিত। কি সুন্দর কেশবজি এখনও আছে, লোকেরা যায় সেখানে দেখতে, খুব সুন্দরভাবে এখন ব্যবস্থা করা আছে ওখানে মন্দিরটা, এত বড় এখন মসজিদ থাকলে তুচ্ছ মন্দিরে, এবং বহুত বিদেশিরা আসছে, তা সঙ্গে সঙ্গে প্রভুপাদের তৈরি কৃষ্ণ বলরাম মন্দিরও বহু বিদেশি আসছে। আগ্রায় যারা যায় তারা ওখান থেকে জানতে পারে এখানে এসে বহু বিদেশি আছে, তারা আসে বিদেশি ভক্ত কৃষ্ণের আসে। একটা দ্য ইজ এ ইন ন্যাশনাল জিওগ্রাফিক বুক, দিস ইজ এ ফেমাস ম্যাগাজিন হোয়ার অ্যাবাউট বৃন্দাবন আওয়ার কৃষ্ণ বলরাম টেম্পলস অল দিস থিংস গিভেন দেয়ার, দে সো মেনি ফরেনার্স ফ্রম অল পার্টস অফ দি ওয়ার্ল্ড, দে লিভ দেয়ার অ্যান্ড দে চ্যান ড্যান্স অ্যান্ড ডিভোটিস ফ্রম অল পার্টস অফ দি ওয়ার্ল্ড, দে কাম অ্যান্ড সো দে আর ইন্টারেস্টেড টু কাম নট অনলি তাজমহল বাট But the Krishna Bhagavan temple, that means Vrindavan also. At the same time, adjacent to it is Mathura. They are coming because it's a huge temple now, done by the merchants from Marwar, like that. So you should take always this opportunity when you passing nearby, somewhere or other. You go near Delhi or anywhere around all these places. You should go and visit this place, but it's very significant to make progress in spiritual life and develop attachment to Vrindavan,
Chaitanya Mahaprabhu says, as Krishna is worshipable, and anything related to Krishna's Dham, Vrindavan, Mathura, they are also worshipable. Every dust is not different from Krishna. Dhulikana, Krishna thikya abhinna. Jekyo, anybody arrives in Vrindavan by rail train, at once he should pay obeisance as paying obeisance to Krishna. Doesn't matter, considering what he is, dressed, this, that. Thereby he is offering, paying obeisance to Krishna. This Dham is worshipable. And those who live there, they are also great. Get the mercy of the Lord. Okay, go ahead. After installing the deity of Gopal, Srila Madhavendra Puri rendered him service. That very deity is still being worshipped at Govardhan Hill. How? This is taken to, Sinath Ji, near some distance from Udaipur, by the Vallabhacharya, and worshipped there by the Vallabha Sampradaya. Am jat jani, abhi Rajasthan jan, Udaipur thi kisi dure gale, se Vallabhacharya Sampradaya there, boro, chitto, যা বলে নাথ দ্বারা অর্থাৎ সিনাথজি ওখানে আছে এই বিগ্রহের বলভাচার্য নিয়ে গেছে বলভাচার্য টুক দিস দিটি ইস এ প্লেস কল নাথ দ্বারা উইচ ইজ সাম ডিস্টেন্স ফ্রম উদয়পুর ফ্রম বাই বাস এ নাইস টেম্পল প্রসাদ মেনি ডিভোটিস সো ইউ হ্যাভ সাম কোশ্চেন পারহ্যাপস ইউ শুড আনসার ইয়েস আর মনে হয় এখন আর 7 মিনিট দেখতে পাচ্ছি আছে তাই আমি মনে করছি এই সব যার প্রশ্ন টশ্ন আছে এগুলো কিছুটা আমরা আলোচনা করি কেমন সিল কোশ্চেন হ্যাঁ কি লেখছে বাগানে আমাদের ওর নাম কি গৌর এই হরে কৃষ্ণ বৃন্দাবনে ভগবানের লীলা ক্ষেত্রে দর্শন করি তোমার দীর্ঘান সরকার সবান ইত্যাদি অনুষ্ঠানের পালনের মধ্যে দিয়ে কীভাবে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্তি হয় ফার্স্ট এখানে মায়া দাস প্রশ্ন করছে দয়া করে আমাকে বলুন কিভাবে আপনার হৃদয়ের ময়লা পরিষ্কার করতে হয় খুব সহজ চৈতন্য মহাপ বলছেন চেতো দর্পণ মহার্জনম ভব মহাদাবাগ নির্বাক শেষ কৈর চন্দিকা বিতরণ বিদ্যাবধু জীবন আনন্দম বুদ্ধিবর্ধনম হে প্রতিপদম সর্বাত্ম সবনম পরম বিজয়তে এটা যদি আমরা করি ভক্তিযোগে ভগবানের নাম এবং ভক্ত সঙ্গে স্বজাতীয় স্নিগ্ধ এক সংস্থার এবং দলের যদি আমি করি ভক্তিযোগ স্থাপন করি তাহলে আমার হৃদয় নির্মল হয় যে পবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিজয় নিঃসারে পুণ্ডরিকা খং বাহ্য অভ্যন্তরীণ সূচি যদি আমি সবসময় যা কিছু আমরা ভক্তিযোগ করছি তার সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে কেন্দ্রবিন্দু হচ্ছে সবসময় কৃষ্ণকে মনে রাখা তার সেবা তার পার্বত এবং এক মুহূর্ত তাকে নাকি ভোলা কী করে তা সম্ভব জীবনটাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে প্রতি মুহূর্তে যা কিছু করি কৃষ্ণ সম্বন্ধ করে তার সুখের জন্য তাহলে কৃষ্ণের স্মরণ হবে কৃষ্ণের জন্য রান্না করছি কৃষ্ণের জন্য খাচ্ছি এই শরীরটাকে রক্ষা করার জন্য যাতে আমি কৃষ্ণের সেবা করছি কৃষ্ণের জন্য ঘুমাচ্ছি ভয় আছে তো এইভাবে আমরা শুদ্ধ হচ্ছি পবিত্র অপবিত্র বাহ্য এবং বাইরেও শুদ্ধ হচ্ছি হৃদয়ে শুদ্ধ হচ্ছি সেজন্য প্রতিদিন হরিকথা শুনছি সো সি আজকে কোশ্চেন সি না ওর হি মায়া দাস দ্যাট প্লিজ এক্সপ্লেইন হাউ টু ক্লিন দ্য হার্ট আমরা তম ইয়ার ইনে আমরা তম রজগুণের মধ্যে আছি অধিকাংশ লোক বাইরের লোক তা সেখানে সপ্তগুণে আসতে হবে সত্যগুণে আসা যায় এই হরিভজন করে সকালবেলা উঠে স্নান করে
ভগবানের নাম জপ করা, মঙ্গল আরতি করা, হরিকথা শোনা, আর বাকি সময় সারাটা জীবন এমন করা উচিত, এমনভাবে গড়ে তোলা উচিত যেন সবসময় কৃষ্ণকে মনে রাখে এবং কৃষ্ণ সুখের জন্য সব কিছু করি। সো উই শুড রিমেম্বার শি ইজ আস্কিং দিস কোশ্চেন হাউ টু ক্লিন আওয়ার হার্ট, ভেরি সিম্পল। মোস্ট অফ দি পিপুল আর ইন এ মোড অফ প্যাশন অ্যান্ড ইগনোরেন্স, সো উই আর ক্লিনিং আওয়ার হার্ট হাউ, বাই ডুইং চ্যান্টিং হরিগ্রাম, বাই কিপিং ফ্রম তম অ্যান্ড ফ্রম ইগনোরেন্স অ্যান্ড প্যাশন কাম টু গুডনেস, বাই গেটিং আর্লি ইন দ্য মর্নিং, টেকিং বাথ, অ্যাটিং এ মঙ্গল আরতি, সিইং দ্য লর্ড অ্যান্ড চ্যান্টিং হরে কৃষ্ণ 16 রাউন্ডস, টেকিং প্রসাদ অ্যান্ড রেস্ট অফ দি টাইম হিয়ারিং কৃষ্ণ কথা অ্যান্ড মোল্ডিং লাইফ ইন সচ এ হোয়াট এভার ইউ ডু ফর দি প্লেজার অফ কৃষ্ণ, রিড দ্য ডিটেলস সামারি, দ্যাট ইজ হোয়াট ইউ আর ডুইং, দ্যাট ইজ হোয়াট প্রভুপাদ সেইড, আচার্য সেইড অ্যান্ড শাস্ত্র সেইড, হোয়েদার ইউ আর পিওর অর আন পিওর মোর আর লেস, বাট বৈধ ভক্তি মিন অলওয়েজ রিমেম্বার কৃষ্ণ, নেভার ফরগেট। সো ইট ইজ সেইড পবিত্র অপবিত্র সর্ব অবস্থা মধ্যে যশ শরৎ পুণ্ডরে ওয়ান হু লোটাস আইড ওয়ান, ওয়ান হু রিমেম্বার লোটাস আইড ওয়ান, দ্যাট মিন কৃষ্ণ অলওয়েজ। উই শুড মোল্ড আওয়ার লাইফ ইন সচ ওয়ে ডুইং ডিভোশন, উই শুড অলওয়েজ রিমেম্বার কৃষ্ণ, মানে চ্যান্টিং, টেকিং প্রসাদ, কৃষ্ণ প্রসাদ, ড্রিঙ্কিং ওয়াটার, দিস ইজ দ্য টেস্ট অফ ওয়াটার কৃষ্ণ, দিস ওয়ে দিটাই, ইজ দ্যাট অলরাইট, বোঝা গেল? বরুণ কুমার দাস কোশ্চেন, আই হ্যাভ ওয়ান কোশ্চেন দ্যাট ইন দিস লেকচার ইউ সে দ্যাট ওয়ান্স ইন এ ইয়ার উই শুড ভিজিট বৃন্দাবন, বাট উইদাউট রাধারান ইস ব্লেসেড হাউ শুড ই এন্টার, ওয়েল ভেরি গুড কোশ্চেন, বাট ইউ আর নট স্টোন, you have desire, you are liking, what you like? You like to go to Vrindavan? You can go. Narottam Das Thakur said, Vishwaya Sariya Kabe Shuddhave Mano. When you give up sense gratification and do everything for the sense gratification of Krishna, then you can enter into Vrindavan, then you can realize Vrindavan. That is what our Acharya Narottam Das Thakur said. That is why Prabhupada said, do your sadhana and chant Hare Krishna, and do service. It is said also, Upat, and from the scripture, Atas Sri Krishna Ami Na Bhagat Gaja Mindyoi, Sevan Mukhi Jivadu Shayama Vasprutti. If you serve Krishna, starting with tongue, taking prasadam and chanting Hare Krishna, and glorifying Krishna, then everything will manifest to you, by Krishna's sweet will. Is that clear? Borun Kumar Das প্রশ্ন করছেন, আমি বলছেন যে প্রশ্ন যে লেকচারে যে একবার অন্তত বছরে বৃন্দাবন ভ্রমণ করতে পারলে ভালো করা উচিত, হ্যাঁ, তবে রাধারানীর কৃপা ছাড়া, তার আশীর্বাদ ছাড়া কি বৃন্দাবনে প্রবেশ করা যায়? ভালো প্রশ্ন। আসলে টিকিট কেটে বাংলা বলেছি আর নাকি ইংরেজিতে বলেছি, অ্যাকচুয়ালি by buying a ticket one cannot go to Vrindavan and see Vrindavan. Real seeing Vrindavan, realizing Vrindavan, realizing Krishna. How it is possible? Our Acharya Narottam Das Thakur said, Bishoyo Charya Kabe Shuddhavan, when you will give up sense gratification and trying to gratify the sense of Krishna, that is doing devotional service. দাম এভরিথিং উইথ মেটেরিয়াল সেন্সেস উই ক্যান নট, বাই গ্রেটিফাইং সেন্সেস ওয়েন ট্রাই টু সার্ভ কৃষ্ণ উইথ লাভ অ্যান্ড ডেভোশন, দেন ইট রিভিলস ইট ইজ নন ডিফারেন্ট ফ্রম কৃষ্ণ, কৃষ্ণস দাম, কৃষ্ণস নেম, ফর্ম, বিউটি, পাস্ট টাইম, ইট রিভিলস, দেন ইউ সি রিয়েল কৃষ্ণ, রিয়েল বৃন্দাবন দাম, ইজ দ্যাট ক্লিয়ার? কিছু বোঝা গেল?
আমাদের এই জড় ইন্দ্রিয় দ্বারা তমগুণ রজগুণী থেকে বৃন্দাবন টিকিট কেটে বৃন্দাবন গিয়ে বৃন্দাবন থাকা যাচ্ছে। রিয়েল বৃন্দাবন মানে হলো যেখানে সব কিছু কৃষ্ণ থেকে অভিন্ন এবং চিন্ময়। সে দেখা যায় কী করে, যখন আমাদের ইন্দ্রিয়গুণু আমাদের নরোত্তম দাস ঠাকুর করেছে যে বিষয় ভোগ বাসনা ছেড়ে দিয়ে কৃষ্ণের ভোগের জন্য ইন্দ্রিয়গুণ আমাদের ব্যবহার করি কৃষ্ণ সেবায় তার সুখের জন্য, তখন কৃষ্ণ নাম রূপ গুণ লীলা ধাম সব কিছু কৃষ্ণ থেকে অভিন্ন হয়, তা নিজেদের মধ্যে তা নিজেদের প্রকট করে। তাহলে তখন আমরা বুঝতে পারি কৃষ্ণ নিজে আমাদের কাছে সেই পর্দা সরিয়ে মায়ের পর্দা সরিয়ে নিজেকে দেখায় যে আমি এরকম আমি এরকম, এইভাবে আমরা বৃন্দাবনকে দেখতে পারি। ইজ দ্যাট ক্লিয়ার? গুড কোশ্চেন, থ্যাংক ইউ। মায়া দাস পরে যা কিছু লিখেছে তারপরে এটা আমি মায়া দাস এসব এখানে লিখবে না, এসব এখানে আলোচনা করতে চাই না, কেমন? প্লিজ, এখানে হরি কথা বলছি, এসব জিনিস কেন আছে, জড়জাগতিক জিনিস, কেমন? হরি বল, এটা অনুরোধ আমার। আচ্ছা, এনি আর এই আরেকটা গৌর ইসে লিখেছে বাংলা, মায়া দাসটা কি আমি বুঝতে পারছি, ইরফান রাশিয়া প্লিজ ওই তো রাশিয়া আবার কি লিখছে, নরোত্তম দাস ফ্রম নরোত্তম দাস মালতী দাসী তপস্বীদেব দাসী কৃষ্ণ, আচ্ছা ফ্রম কানুপ্রিয়, হোয়াট ভিজিবল বিহেভিয়ার এস্টাবলিশেস ওয়ান অ্যাজ এ বৈষ্ণব অ্যাজ পার চৈতন্য অ্যাকসেপ্টেন্স অফ ফুড ফ্রম দি মাধব মধ্য সম্প্রদায় ব্রাহ্মণ, এটা কি এখানকার ই এখন আলোচনা করছি, অ্যাজ ইজ দেয়ার ওয়াজ সাম আর্গুমেন্ট ফর নট অ্যাকসেপ্টিং ফুড ফ্রম ব্রাহ্মণ অন দি বেসিস অফ সোশ্যাল এটিকেট, কী বলতে চাইছ? কার্তিক ঘুনিয়া চন্দ্র ঘুনিয়া হরিকৃষ্ণ গোকুল চন্দ্র মণ্ডল, গোকুল কি ওই ড্রাইভারটা এসেছিল নরোত্তম দাস? নরোত্তম কি সিঙ্গাপুর না কৃষ্ণনগর? আচ্ছা, কানুপ্রিয় কানুপি হোয়াট ভিজিবল বিহেভিয়ার এস্টাবলিশেস ওয়ান অ্যাজ এ বৈষ্ণব, কনক কামিনী প্রতিষ্ঠা ভাগিনী ছাড়িয়াছি যারে সেই তো বৈষ্ণব, কেন ইউ নো দিস থিং, ভক্তিসিদ্ধান্ত ঠাকুর সেজ ইজ ইট নট ভিজিবল, কনক কামিনী ওয়ান ইজ নট অ্যাট্রাক্টেড হ্যাঙ্কারিং আফটার বিউটিফুল এনজয় বিউটিফুল লেডি ইজ ওয়েলথ প্রতিষ্ঠা বিগ পজিশন নেম ফেম হোয়ারশিপ প্রফিট অ্যাডোরেশন ডিস্টিংশন ইজ আফটার হুইস কেন এক্সস্টেড হুইস ইন বিহেভিয়ার হুইস নট অ্যাট্রাক্টেড টু অল দিস থিং ইজ এ বৈষ্ণব, হোয়াট ভিজিবল বিহেভিয়ার ইজ দ্যাট ক্লিয়ার, বিহেভিয়ার আচরণ ওয়ান অ্যাজ এ বৈষ্ণব ইজ দ্যাট ক্লিয়ার কানুপ্রিয়, অ্যাজ পার চৈতন্যস অ্যাকসেপ্টেন্স অফ ফুড ফ্রম দি মাধব সম্প্রদায় ব্রাহ্মণ, দ্যাট ইজ এক্সপ্লেইন অলরেডি ইন দি পারপোর্ট, আই ডোন্ট সে এনিথিং মোর, কানুপ্রিয় অ্যাজ দেয়ার ওয়াজ সাম আর্গুমেন্ট ফর নট অ্যাকসেপ্টিং ফুড ফ্রম দি ব্রাহ্মণ অন দি বেসিস অফ সোশ্যাল এটিকেট, ইয়াস বাট ইট ইজ নট মেটিরিয়াল ইনফিরিয়ার সুপিরিয়ার বাট ইট ফ্রম দি স্পিরিচুয়াল প্ল্যাটফর্ম দ্যাট ইজ দ্য গুরুজ মাধবেন্দু পুজো অলরেডি রিটেন ইউ ডিড ইট, আই ডোন্ট ওয়ান্ট টু অ্যাড এনি মোর দ্যান দ্যাট, আই ডোন্ট ওয়ান্ট টু ঘোড়া ডিঙে ঘাস খাওয়া ঘোড়া ডিঙে, আই ডোন্ট ওয়ান্ট আই ওয়ান্ট টু ফলো দ্য আচার্যা সাধু শাস্ত্র গুরু অ্যান অ্যাকর্ডিং লাইট, গৌরলোক হরে কৃষ্ণ, দামোদর মাসে বৃন্দাবনে ভগবানের লীলাক্ষেত্র দর্শন পরিক্রমা দীপদান ভগবত কথা শ্রবণ ভক্তসঙ্গ ইত্যাদি আচার অনুষ্ঠানের দামোদর মাসে, আচ্ছা
অনুষ্ঠানে পালনের মধ্যে দিয়ে কিভাবে ভগবানের কৃপা প্রাপ্ত হওয়া যায় বুঝতে পারছি না। শাস্ত্রে লেখছে কৃপা প্রাপ্ত হওয়া যায় কি করে, ভগবানে আমার আসক্তি বাড়বে। ভগবান বলেছে যে এই এই সব জিনিস তখন ওই দামোদমাসে বৃন্দাবনে করে গিয়ে বা এমনকি শুধুমাত্র মনে মনেও চিন্তা করে সে তার স্পেশাল কৃপা ভগবানের প্রতিশ্রুতি। কিছু বোঝা যাচ্ছে? গোলক দাস, আমি যা জানি তাই বলছি। ভগবান বলছে যে যথা মাম প্রবর্ধন্তে, যে আমার যেরকম প্রবৃত্তি করে আমার কথা মতো চলে তাকে সেভাবে আমি কৃপা করি। ভগবানের যে কৃপা পেয়েছে সেই ভক্ত, কৃপা না পেলে তো কেউ ভক্ত হয় না, তাই না? আর আরেকটা প্রশ্ন, কৃষ্ণ ভজন দাস, পীতাম্বর দাস হিসার, হে হ্যাঁ টু আস টু পীতাম্বর কন্ট্যাক্ট দ্যাট। I found that my highly inflated ego makes it difficult to accept things without using my own intelligence. So I am unable to develop taste for hearing. Varun Kumar Das, thank you very much. You said yes, now it is clear. Thank you for explaining that very nicely. Here Pitambar Das, he said, upon introspecting, I found that highly inflated ego makes without using my own intelligence. So I am unable to develop taste of hearing. So what is your question? Please. Pitambar Das, what is your question? Acha, Varun Das again, nectar of devotion, something. Wait a minute, Guru Maharaj, now it is clear. But thank this time to Bhakha Gula. Our actor posthum was Varun. Thanks. Pitambar Das is asking, yeah. Pitambar kya posthum kar raha? Pitambar. I am unable to, so I am unable to develop just for hearing. So, Pitambar Das, please help me, Guruman. So, Pitambar, Bhakti Siddhanta Thakur says, if you do with interest and hear with rapt attention, one day, you will develop taste. Everything, anything you want to accomplish, to pay the price. Don't be after always quickly, how I get the result. Don't get into it. Because you have got liking somewhere else. All of us like that. And that you have to transfer from that to Krishna consciousness. That is the idea. So do it, eagerly, with interest, hearing and praying to the Lord. And Lord will see how sincere and serious you are. He will help you. Is that clear, Pitambar? Don't think everything we all of us can do. It requires also God's help and His blessing. So you have to pray and at the same time do. And Lord will see how much you are sincere and serious. According to He helps, but don't be after result always. You have to do for some time. Everything has got a price you have to pay. You cannot expect quick result always. Is that clear? I am telling something practical or also ideal. Hari Bol, I hope this will satisfy you. Now do. Then, Varun Kumar, yes, now it is clear. और क्या और रेखा है हम देखा ग्रेजुएट फ्रॉम वन यूनिवर्सिटी वंडर हाउ
কি বলছে, হাউ দিস থিং হ্যাপেন সডেনলি, আই ডোন্ট নো, মেবি অল দি টাইম টু ওকে সামথিং গর্ভ এ ক্যা হ্যাঁ শ্রীগরদাস ওয়ান এডুকেটেড পার্সন ফ্রম দি ডায়াক ট্রাইব শি নোজ ইসকন বিকজ গ্রাজুয়েটেড ফ্রম ওয়ান অফ দি ইউনিভার্সিটি ইন ইন্ডিয়া সেইন আই ওয়ান্ডার হাউ দি হরে কৃষ্ণ উমেন ইজ সো ভিগোরাস ডিউরিং জগন্নাথ রথযাত্রা সো হোয়াট ইজ দি কমেন্ট আই হোপ ইট ইজ এ কমেন্ট শ্রীগর্ভ দাস রাইটিং ওয়ান এডুকেটেড পার্সন ফ্রম ডায়াক ট্রাইব আই রিমেম্বার ডায়াক লিডার came to see me when I am in Bajramasin near Rathyatra. She knows ISKCON because graduated from one of the universities in India. And I wonder, said, I wonder how Hare Krishna movement is so vigorous during Jagannath Rathyatra. I understand Sigarbha, it is a comment, so I am not saying anything, listening. মায়া দাস ঠিক আছে, এইসব পথে এখানে আমি আলোচনা করতে চাই না। আর কিছু আছে না? ঠিক আছে, আজ তাহলে এখানেই আমরা শেষ করি। আগামী দিন আবার আশা করছি সকল সাথে সঙ্গ হবে। টুডে উই ফিনিশ ইট হিয়ার, চৈত্র চৈত্র পাঠ অ্যান্ড কোশ্চেন অ্যান্সার, অ্যান্ড লুক ফরওয়ার্ড টুমোরো মহাপ্রভু সো উইশ, অ্যান্ড এগেইন হ্যাভ অ্যাসোসিয়েশন ডিসকাসিং গ্লোরিফাইং চৈতন্য মহাপ্রভু ভক্তিযোগ অ্যান্ড হ্যারি বোধ।